দেখাই দেন ওটা লাগানো। তো ইজি, একদম ইজি ব্যাপার, কোনো কিছু না। প্রেসটা কি আসছে, একটু চাপ দেবেন না, আপনি এইভাবেও দিতে পারেন, এইভাবে দিলে কোয়েটো ব্র্যান্ডের 50 লিটার সাউন্ডলেস এয়ার কম্প্রেসার মেশিন সম্মানিত গ্রাহকের সামনে ভালোভাবে চেক করে দেখানো হচ্ছে। এইভাবে দেন। কোয়েটো ব্র্যান্ড, জাপান টেকনোলজি, হেভি ডিউটি কম্প্রেসার 50 লিটার সাউন্ডলেস, তেল লাগানো, অয়েল ফ্রি। পুরো ছেড়ে দেন, পুরো ছেড়ে দেন। হ্যাঁ, মেশিন অল স্টার্ট হয়ে গেল।